আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমাদের এই যে পাবনা থেকে আগত বাবুর্চি, সে এখন হচ্ছে পাবনাদের হচ্ছে মহিলা। তো কাকু খুব সুন্দর রান্না করে, আপনারা এক সময় তারে টুকাই বলে জানতেন। সে টুকাই কাকু এখন রান্না করতেছে, সে এখন বাবুর্চি। তো ব্রয়লার মুরগি রান্না করতেছে, সে তার সাথে গানও শুনতেছে, কিন্তু গান যে কী হচ্ছে সে জানে না। তারপরেও বুঝতে পারে না, আমার গান মানে হচ্ছে তার শব্দ চলতেছে। তো এবার দেখেন সে পেঁয়াজ কাটতেছে কত ছোট ছোট করে। এইবারই বাইরে লাও পেঁয়াজের সাইজ হচ্ছে এই যে ছোট ছোট। পয়সা খাতা আমি ভিতরে বাইরে দেখা হয় না। হ্যাঁ, তারপরে বাবুর্চি অনেক পরিষ্কার পরিপাটি, তার জন্য এই যে হাড়ির অবস্থা, আর ভিতর তো আরো খারাপ অবস্থা। আর এই যে হচ্ছে ভাতের হাড়ি, আমার একটু উঁচু করেন। এই যে ভাতের চেহারা সুন্দর আছে, তাও নেইনি। এই যে এখন রান্না করবে হচ্ছে কি রান্না কাকু, একটু বলে দেন। পোল্ট্রি মুরগি পোল্ট্রি তা আপনারা কি গরিব হয়ে গেছেন? না, তাহলে পোল্ট্রি খাচ্ছেন কেন? গতকাল গরুর গোশ খাইছি। তা কি এমন খেয়েছেন যে আমরা ভিডিও করতে পারিনি? আর কি মুখি মুখি খেয়েছেন? না না, বাড়ি ছিলেন না, স্কুলে ছিলেন। ও আচ্ছা, তাহলে রান্নার পরবর্তী বিষয় পরে আবার দেখাবো। তো আপনারা একটুখানি বিরতিতে থাকেন। তবে সে মুরগির কুটেছে, সে কুটার অংশটা একটু দেখেন, একটু দেখান কাকু। এই যে এই যে কাকুদের স্পেশাল চুলা, খড়ি তো দেখতে পারলো না কাকু। হ্যাঁ, আর এই যে খড়ি দেখতেছেন, মানুষের খড়ির ঘরে খড়ি একটাও থাকে না কাকুর জন্য। মানে কাকু সিস্টেমে শুধু চুরি করে। একটু বেটে দেখান কাকু, কেমন বাটতে পারেন। শুরু হয়ে যাবে, বড় লাগবে তো। ও না বললে হবে না? না, আচ্ছা, কয় গ্লাস লাগবে? ও না, কয় কয় বিলিন্ডার লাগবে? তার দুটো আর শুকনো জলে গুঁড়ো। আর তামান্নার গেল লস। কেন একসাথে দুইজন পড়িস কেন? একজন ভাড়া দিয়ে দিয়েছে আর একজন মিষ্টি কিনে নিয়ে খাওয়াবে। আমার বাবার খুব পছন্দ। বেশ সুন্দর বাটা হচ্ছে যে কাকু। কাকু এই যদি আপনার লেবাররা দেখে, এরা কি এগুলো এসে কাটলে সহজ হয়। মশলা চলতেছে, এবার তেল দিচ্ছে না পানি বুঝতে পারতেছি না। ও কাকু আর দিয়েন না। 10 কেজি গোশে তো 2 কেজি তেল খাবে। কতটুকু দিলেন তেল একটু দেখি। 1 কেজি। 1 কেজি। আর কি দেবেন? লবণ, আসল মশলা দিই। আর সব দেওয়া হয়ে গেছে? সব দেওয়া হয়, সব। গুড, এখন গুড। আপনি নাড়াবেন কি দিয়ে? চামচ। আমারে নিয়ে না, আমারে নিয়ে না। না নিচ্ছি না। আগুনের রং আর মাংসের রং এক হয়ে গেছে। করছি বাইরে লব, তারা বুঝে না। ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।